আমি কৃষিবিদ মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলছি, হেড অফ মার্কেটিং মেটাল প্লাস লিমিটেড। আমরা জানেন যে মেটাল ইজ দ্য পাইনিয়ার ইন দ্য এগ্রি মেকানাইজেশন ইন বাংলাদেশ। আমরা কৃষি যান্ত্রিকীকরণের পথিকৃৎ। আমরাই শুরু করেছিলাম, ইঞ্জিনিয়ার সাদিদ জামিল 1992 সালে শুরু করেছিল টাফে ট্রাক্টর দিয়ে। সেখান থেকেই আসলে এগ্রি মেকানাইজেশনের শুরু বাংলাদেশে। আজকে মেটাল গ্রুপের টাফে এবং আইশার দুইটা ব্র্যান্ডের ট্রাক্টর আমরা বাংলাদেশে করছি। আর আজকে আমরা এখানে এসেছি 11th এগ্রো বাংলাদেশ এক্সপোতে। 3 দিন যাবৎ এই এক্সিবিশনটা চলছে, আজকে 3rd ডে। তো আমরা এখানে অনেক ব্যাপক সাড়া পেয়েছি, অনেক গ্রাহক এসেছে, অনেক শুভাকাঙ্ক্ষীরা এসেছে যারা আমাদের সাথে বিভিন্ন এক্সপিরিয়েন্স শেয়ার করেছে। এইখানে আমরা সারা বাংলাদেশে আমাদের দুইটা ট্রাক্টর ব্র্যান্ড আইশার এবং টাফে করছি। এছাড়াও আমরা এগ্রি মেশিনারিজের মধ্যে এগ্রি মেকানাইজেশনের প্রায় সবগুলো একজন ফার্মারকে 360 ডিগ্রি 360 ডিগ্রি সলিউশন মেটাল আমরা দিচ্ছি। যেমন আমরা যদি শুরু করি ল্যান্ড প্রিপারেশন থেকে শুরু করে আমরা একবারে ফসল ঘরে নেওয়া পর্যন্ত। ল্যান্ড প্রিপারেশনের জন্য আমাদের আছে পাওয়ার টিলার, আমাদের আছে টাফে ট্রাক্টর, আমাদের আছে আইশার ট্রাক্টর। আমাদের ইন্টারকালচারাল অপারেশনের জন্য আমাদের মেশিনারিজ আছে, আমাদের সিড সোয়িং রাইস ট্রান্সপ্লান্টারও আছে। আপনার বীজ বপন থেকে শুরু করে চারা রোপণ এবং সর্বোপরি যে হারভেস্ট করার জন্য আমাদের রয়েছে রিপার বাইন্ডার এবং অত্যাধুনিক কম্বাইন হারভেস্টার। তো আমরা FM ওয়ার্ল্ড ব্র্যান্ডের কম্বাইন হারভেস্টার করছি, যেটা কৃষকের জীবন মান সহ কৃষকের অনেক উপকার করছে। কৃষক তথা কৃষি তথা দেশের উন্নয়নে অনেক ভূমিকা রাখছে। এখানে আপনারা জানেন যে আমাদের দেশের ধান কাটার লোক পাওয়া যায় না সিজনে। আমাদের এখন আগে হাওড়ে বন্যায় ডুবে যেত, কিন্তু এখন কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে না। এগুলো না হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই কম্বাইন হারভেস্টার। এই কম্বাইন হারভেস্টারের মানে গ্রেইন লসের সম্ভাবনা একেবারেই কম, যেখানে 1-2%। যেখানে ম্যানুয়ালি করতে গেলে অনেক গ্রেইন আমাদের লস হতো। আমাদের খাদ্য স্বয়ংসম্পূর্ণতার অর্জনের ক্ষেত্রে কিন্তু এই কম্বাইন হারভেস্টার ব্যাপক ভূমিকা রাখছে। তো আপনারা সবাই আসুন, আমরা কৃষকের তথা কৃষির তথা দেশের উন্নয়নে আমরা কাজ করে যাচ্ছি। আপনারাও এগিয়ে আসুন, আমাদের দেশের কৃষক তথা দেশের অর্থনীতিকে আমরা আগায় নেই। এতে করে আমাদের দেশও লাভবান হবে, আমরা সবাই লাভবান হব। ধন্যবাদ সবাইকে।